নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের মনের রঙে রং মেলানো অনুষ্ঠান চিরায়ততে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে সারাটা সন্ধে আমরা ডুবে থাকব রবীন্দ্র গানের ব্যঞ্জনায়। আর সেই ডুবে থাকার কাজে যে দুজন শিল্পী আমাদের সাহায্য করবেন, যে দুজন শিল্পী আমাদের সঙ্গে থাকবেন, তারা হলেন মনীষা ঘোষ এবং সমিতা মুখার্জি। আমরা শুনব তাদের গান, কিন্তু তার আগে রবীন্দ্রনাথের সম্পর্কে কিছু বলে নেওয়া, কিছু পড়ে নেওয়া। অসীম যেখানে সীমার মধ্যে সেখানে ছবি, অসীম যেখানে সীমাহীনতায় সেখানে গান। রবীন্দ্রনাথের এই উক্তি তার গানের ভাব বিষয়ে শ্রোতাকে উৎসুক করে। এই ঔৎসুক্য থেকে রসজ্ঞ শ্রোতা রবীন্দ্রসঙ্গীতের একটি বিশেষ ভাব বিন্যাসের অনুসন্ধানে প্রবৃত্ত হতে পারে। কবি যাকে বলেছেন অসীম, তাকে অবলম্বন করে তার গান। অসীম এর নানা অর্থ এবং ব্যঞ্জনা হতে পারে। তারই অন্যতম যে রূপটি রবীন্দ্রনাথের বিভিন্ন গানে বিধৃত, তা প্রাণময় রূপলোক, নিখিল বিশ্ব প্রকৃতি। তার বিশ্বদৃষ্টিতে ধরা পড়েছে নিখিল প্রকৃতির ও জ্যোতির্মণ্ডলীতে প্রবাহিত বিচিত্র জীবনের অন্ত ইতিহাস। সমগ্র জীবলোককে বিপুল তরঙ্গরূপে অনুভব করার মনোভঙ্গি আধুনিক দার্শনিকের। দার্শনিকের এই বিশ্ববোধ গীতরূপ পেল রবীন্দ্রনাথের গানে। বিপুল তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া
মগ্ন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একই আনন্দ তরঙ্গ। আমার এই যে মনের ভাব, এ যেন এই প্রতিনিয়ত অঙ্কুরিত মুকুলিত পুলকিত সূর্য সনাথা আদিম পৃথিবীর ভাব, যেন আমার এই চেতনার প্রবাহ পৃথিবীর প্রত্যেক ঘাসে এবং গাছের শিকড়ে শিকড়ে শিরায় শিরায় ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। অঙ্গে যে তোর ধুলো দে
বিশ্বকবি পেয়েছেন সুরীদের সাহচর্য, আর অনুপ্রাণনাময় এই সাহচর্যে গানের উৎসমুখ খুলে গেছে বারবার। এ আমরা দেখেছি, বারবার দেখেছি। তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, হৃদয়ে মোর নির্মল হাত বুলালো বুলালো। মনে হলো আকাশ যেন কইল কথা কানে কানে, মনে হলো সকল দেহ পূর্ণ হলো গানে গানে। বিশ্ববোধের বিভ্রামণ্ডিত এই শ্রেণীর গান শ্রোতামনকে সাবলাইন ভাবমণ্ডলে উন্নীত করে। Oh.
যে জীবন রসহীন তাকে ক্রমে গ্রাস করতে যান্ত্রিক প্রাত্যহিকতার অবসাদ। প্রত্যক্ষভাবে বা প্রত্যক্ষ বাস্তবে এর আশঙ্কা প্রতি পলে পলে। সুরহারা প্রাণ বিষম বাঁধা, সেই তো আঁধি সেই তো ধাঁধা। কবিতায় ব্যক্তির জীবনে বিশ্বতানের ধ্রুবপদকে মিলিয়ে নেবার আহ্বান জানান। নিতান্ত আত্মলিপ্ত দিনানুদৈনিকতা জীবনকে তামসিক করে। মুক্তি আজিকে নাই কোনো ধারে, আকাশ সেও বাঁধে কারাগারে। বিশ্ব নিঃশ্বাসে তাই ভরে আসে নিরুদ্ধ সমীরণ। কাটবে
বিশ্ব প্রকৃতির অপরূপ রহস্য ও সৌন্দর্য চিত্তে নিবিষ্ট হলে হতশ্রী বাস্তবের বঞ্চনা ব্যর্থতার ভার অনেকখানি লাঘব হয়। বিশ্ববোধের বৃহৎ প্রেক্ষাপটে ব্যক্তির অচরিতার্থতার গ্লানি অনেকখানি গুরুত্ব হারায়। ক্ষত যত ক্ষতি যত মিছে হতে মিছে নিমেষের কুশাঙ্কুর পড়ে রবে নিচে, এই বিশেষ অর্থে রবীন্দ্রসঙ্গীত মহাজীবনের সান্নিধ্যের গান। শঙ্খঘোষ যাকে বলেন জাগতিক হলাহল, তা থেকে মুক্ত এক প্রীতিময় অবকাশ খুঁজে পায় রবীন্দ্রসঙ্গীতের অভিনিবিষ্ট শ্রোতা। ¡Gracias!
রবীন্দ্রনাথের গানে ভাব বাণী ও সুরের সুসংবদ্ধ গ্রন্থ না। ভাবের মাহাত্ম্যে শুধু নয়, বাণীর ঐশ্বর্যও তা অনন্য। গানে বাণী ঋদ্ধি পায় শব্দযোজনার কুশলতায়। এই কুশলতার প্রাচুর্য এমন অপরিমেয় যে রবীন্দ্রনাথের গানে বাঁকে বাঁকে শ্রোতার জন্য অপেক্ষা করে থাকে বিস্ময়ের দূতি। তার গানে নানা স্বাদের শব্দের সংস্থান ও বিন্যাস গানের সামগ্রিক সৌষ্ঠবের দিকে লক্ষ্য রেখে এমনভাবে করা হয় যে শ্রোতার মনে হয় তিনি একজন শব্দপ্রাজ্ঞ এবং শব্দধ্যানী। পূজা পর্বের একটি গানে বিশ্বস্রষ্টার কাছে ভক্ত আবেদন জানাচ্ছে। সৃষ্টিকারের সুর শ্রাবণের ধারার মতো যেন রসহীন জীবনকে নতুন জীবন রসে ভরে দেয়।
সুরের এই আকাঙ্ক্ষা শারীরিক তীব্রতা পায় একটি দেশজ শব্দ ভুখের প্রয়োগে। নিশিদিন এই জীবনের তৃষার পরে, ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। কখনো বা নিতান্ত ব্যবহারিক শব্দের সাথে প্রত্যয় জুড়ে দিয়ে অভিনব শব্দবন্ধ সৃষ্টি করে বর্ণিত ভাব ও পরিস্থিতিতে আনা হয়েছে অসামান্যতা। যেমন পূজা পর্বের গান আর নহে আর নয়, এর আবেগাপ্লুত একটি চরণে আমি সকল দুয়ার খুলেছি আজ যাব সকলময়। সকলময় বলাতে বিভোর আবেগ দিকে দিকে ছড়িয়ে পড়ার ভাবটি খুলে যায়, কথার রেশ শ্রোতার চিত্তকে রণিত করে। সামুখ দিয়ে
গীতবিতানের পূজা পর্বের কোলাহল তো বারণ হলো গানটি যদি আমরা দেখি। জনসমাকীর্ণ ব্যস্ত পৃথিবীর চিত্তবিক্ষেপ থেকে দূরে একান্তে নিভৃতে নিজেকে নিবিড়ভাবে পাবার প্রসঙ্গ এই গানের বিষয়। লোকসংসর্গের কলরব থেকে দূরে সরে এলে তবে শোনা যায় আপনার মনের ভিতরকার স্বগত সঙ্গীত স্বর। এই ভাবটি গানের বাণীতে ব্যক্ত হলো। কোলাহল তো বারণ হলো এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ কেবলমাত্র গানে গানে। বহির্মুখী জীবন থেকে অভিনিবেশ ক্রমে অন্তর্মুখী হয়ে এলে তার সাথে সঙ্গতি রেখে গানের সুরও খাদে নেমে এসে অনুচ্চ মৃদুতা ও সৌম্যতায় সংবৃত হয়ে আসতে থাকে। রানীর কানে
ছেড়ে।